ব্রতকথা আরম্ভ। দোল পূর্ণিমা নিশীত নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতেতে কহিলা বিস্তার। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনির নারায়ণী প্রতি। কহমাত এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোথা স্থিতি, মত্তবাসী সদা তাই ভুগিতেছে দুর্গতি। সতত কুক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ যাত ভীষণ। অনাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। অতি প্রিয় প্রাণাধিক পুত্রকন্যা গণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কৃপা পেল ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মত্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে। নরনারী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্টির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসেরও লাগিয়া, কারণ ইহা তব শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, অলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণ, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহস নয়ন। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, কোথা থেকে করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপে তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোমায়ের ছড়া, ময়লায় নষ্ট কাছে হয় শাড়ি পরা। লক্ষ্মীর অংশে নারী জাতি করিয়াছে জন, পাঠিয়েছি মত্তধামে সুখেরও কারণ। যেথা সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্য কুকার্য করি ময় কাটায়। শ্বশুর শাশুড়ির প্রতি নহে ভক্তিমতি, বাক্যবান বসে সদা তাহাদেরও প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহে সদা হয়ে স্বতন্ত্র। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, শরীর হইতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রতে খায় যত নারীগণে। অতিরে করেছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী সেরেছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়। সততা তাহারা মোরে জ্বালাতন করে, চপলারে তারে তারে ফিরি দ্বারে দ্বারে। বিষাদের হিংসাপূর্ণ মানব হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেবদ্বিজে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সর্বদা আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির হেতু অবক্ষ ভক্ষণ, তারি ফলে নানা ব্যাধি অকালে মরণ। যেই গৃহে এই রূপ পাপেরও আগার, অচলা হইয়া তথা কি প্রকার। বুঝিয়া এসব দোষ হলে সদাচারী, অচলা থাকিবে সেথা দিবা বিভাবরী। এত শুনে মুনিবর কহে হৃষ্ট মনে, কি হলে প্রসন্না দেবী হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি কি না করিলে দয়া, পারে কি লঘিতে নর তব পদ ছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিষ্ঠাত্রী, জগত প্রসূতি তুমি জগত ঈশ্বরী। কৃপা করি করমাত বিহিত বিধান, পরেরও লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবর্ষির বাক্যে দয়া উপজিল মনে, হৃদয় করিল তারে মধুর ভাষণে। মত্তবাসীদের দুঃখে কাঁদে মোর প্রাণ, প্রতিকারে চেষ্টা আমি করিব এখন। অতঃপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, ভুলোকে দুঃখ নাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণের প্রতি, কিরূপ হরিব এবে নরের দুর্গতি। কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দাও মোর বিপদ ভঞ্জন। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু দেবী স্থির করমতি। মন দিয়া শুনো সতী বচন আমার, লক্ষ্মীব্রত নরকালে করব প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলিয়েও গণে, বুঝিয়া শুনিবে কথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তাকে তোমারও কৃপায়, দরিদ্রতা দূরে যাবে তোমারও দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতিরিষ্ট মনে, গমন করিল মত্ত ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হয়ে উপনীত, শুনিয়া দেখিয়া হলে বড় স্তম্ভিত। নগরের লক্ষ্মীপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য প্রচুর অপার তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিতে যে প্রজাগণে পুত্র নির্বিশেষ। এক অন্যে 7 পুত্র রাখি ধনেশ্বর, শ্মশান মানে যথাকালে কেলা লোকান্তর। ভাষ্যাদের কুকুকেতে সপ্ত সহদর, হইল পৃথক অন্য কিছুদিন পর। হিংসাদেশ অলক্ষ্মী যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছাড়ে খাড়ে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী নিজ ভাগ্য দোষে, না পারে তিষ্ঠিতে তথা বধূদের রোষে। চলিত বনেতে বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এহেন ঘটন। কন্যাভাবে সিংহদেহ মলিন বদন, চলিতে শপথি নাই করিছে ক্রন্দন। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী, বনের মধ্যে উপনীত হইল অপনি।
সকরুণে স্বরে দেবী জিজ্ঞাসে বিদ্ধারে, কি জন্য এসেছো তুমি এঘোর কাতারে? কাহার তনয়া তুমি কাহার ঘননী, কি হেতু মলিন সুখ বিষাদ বদনী? বৃদ্ধা বলে অতিহীনা আমি অভাগিনী, কি কাজে শুনিয়া মম দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্রবধূ গণ মোরে সেবিত যতনে। পতির হইল কাল সুখ শান্তি জাত, গৃহেতে ক্রমে ক্রমে হইল তিরোহিত। সাত পুত্র সাত হারি হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারি আর সংসারও যাতনা, তা জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শোনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহ গিয়ে কর লক্ষ্মী ব্রত, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে কর লক্ষ্মী ব্রত, অচির হইবে তব সুখ পূর্বমত। গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণে, করিবে লক্ষ্মীর ব্রত। হর্ষিত মন জলপূর্ণ ঘট দিবে সিঁদুরের ফোঁটা, অম্র পল্লব দিবে শিরে এক গোটা। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে তাহারেতে, শুনিতে বসিয়া কথা দুব্য লইয়া হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথার অন্তে উলু দিয়ে প্রণাম করিবে, তারপর এও বনে সিঁদুর দানিবে। যে রমণী পুজো করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যে গৃহে লক্ষ্মীব্রত সব বামাগণ, সর্বকার্য পরিহরি ব্রতে দেয় মন। যেই গৃহে বাধারব হইয়া অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পৌর্ণমাসী হয় যদি কোনো লক্ষ্মীবারে, উপবাস থেকে নারী পুজিও আমারে। সকল বাসনা তব হইবে পূরণ, পতিপুত্র লয়ে সুখে রবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার লও ঘরে ঘরে, রাখিবে অতুল্য তাতে একমুঠি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, দুসময়ে সখী হবে তুমি এর ফলে। অলস্য ত্যাজিয়া সুতা কাটিবা মাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিবে তাহে কহিল সার, যাও গৃহে করো গিয়ে ব্রতের প্রচার। করো এবে ব্রত মোর সংসার প্রচার, অচির হইবে তব বৈভব অপার। পুত্রবধূ গণবশে থাকিবে তোমার, পূর্বমত শান্তিপূর্ণ হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিয়া বৃদ্ধা জুড়ি দুই কর। প্রসন্ন হইয়া দেবী দিল তার কোলে, তারে কোল অন্তদান হইলে বলো হরি বল। এত বলি লক্ষ্মী দেবী হলো অদর্শন, হৃষ্ট মনে বৃদ্ধা গৃহে করিলে গমন। আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যেই রূপে ঘটিল তারা দেবীর দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে, দেবী প্রভু কথা যাহা বলিছে তাহারে। বধূগণ সবে মিলে করে লক্ষ্মী ব্রত, হিংসা দেশে পর্তভাব হলো তিরোহিত। মিলিল একত্রে পূর্ণ ভাই সাতজন, মিলে সদাগর যত বধূগণ। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন, গৃহের অচিরে হইল শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে, উপনীত হলো এক নারী ব্রতের সময়ে। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মীব্রত মানস করিল। প্রতি তার চিররূপ অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। তাই নারী ভাবি মনে করিছে কামনা, নিরোগপতিরে কর চরণে বাসনা। গৃহে গিয়ে এও নয় করে লক্ষ্মীব্রত, ভক্তিমতে সাধী নারী পূজে বিধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হলো দূর, গতি হলো সুস্থ দেহ ঐশ্বর্য প্রদূর। কালক্রমে শুভ দিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। দয়াবতী নারায়ণী হইলা সদয়, তনয়া জন্মিল তার উজ্জ্বল আলয়। এই রূপে লক্ষ্মীব্রত হয় ঘরে ঘরে, ক্রমে ক্রমে প্রচারিত হলো অবন্তী নগরে। অতঃপর শুনো এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হলো যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে, বামাগণ নিয়োজিত ব্রতের সাধনে। শ্রীনগরবাসী এক বণিক তনয়, উপনীত হলো আসি ব্রতের সময়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। সোনার সংসার সদা ছিল ধনে জনে, বধূরূপে পরস্পরে সেবিত যতনে। ব্রতে দেখি হেলা করি সাধু তনয়, বলে একই ব্রত এবে কিবা ফল দেয়। সদা কর বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ। যে জন করিবে ইহা ধনে জনে তার, লক্ষ্মীর বরেতে হবে পূর্ণিত সংসার। ইহা শুনি সদাকর বলে অহংকারে, যে জন অভাবে থাকে সে পূজে ইহারে। ধনজনে ভোগ যায় কিছু সম্ভাবে, সকল আমারও আছে আর কিবা হবে। কপালে না থাকিলে যদি লক্ষ্মী কীর্তিবে ধন, হেন কথা আমি কপু না শুনি কখন। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, অহংকার দোষে দেবী ছাড়িল তাহারে। ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা দ্রব্যে পূর্ণতরী বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সহজন ধন,
ধনজন সপ্ততরী জল মাঝে হইল মগন, সর্বদ্রব্য যাহা কিছু আছিল তাহার বজ্রাঘাতে দগ্ধ হয়ে হলো ছারখার। দূরে গেল ভাতৃত্বভাব হলো বৃথা গণ্য, সোনার সংসার তার সকলই বিপন্ন। ভিক্ষাপাত্র হাতে লয়ে ফিরি দ্বারে দ্বার, জঠর জ্বালায় ঘোরে দেশ দেশান্তর। পড়িয়া বিপাকে তাই সাধুরত নয়, অশ্রু ঝরে দুনেত্রে কাঁদে উভয়। কি দোষ পাইয়া বিধি করিলা এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর দুর্দশা দেখি দয়া উপাজিল, করুণারি দয়া লক্ষ্মী সকলই বুঝিল। দুঃখ দূর করবে তারে করিয়া কৌশল, পাঠায় অবন্তিপুরে করি ভিক্ষাচ্ছল। নানা স্থানে ঘুরাইয়া আনিবার পর উপনীত হল মাতা অবন্তীনগর। লক্ষ্মীর ব্রত করে তথা সব পামাগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল তখনও কেন করিল বিপাকে, অহংকার দোষে দেবী ত্যাজিল তাহাকে। জোর করে ভক্তি ভরে হয়ে এক মন, করিলা তাহার স্বস্তি সাধুর নন্দন। ক্ষম দেবী এদাসের অপরাধ যত, তব পদে মতি যেন থাকে অবিরত। ক্ষমা করো নারায়ণী ওমা ক্ষমাশীলা, সত্য স্বরূপিণী তুমি ওগমা কমলা। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ দ্বারা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতী ধৃতি। সতীর সাধ্যি রমণী তুমি উপমা, দেবীগণ ভক্তি মনে পূজে সথা তোমা। সুর নরলোক সকলের সম্পদ রূপিণী, জগত সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী। রাস অধিধ্যাষ্টি তুমি দেবী রাসেশ্বরী, সকলের তব অংশ আছে যত নারী। গোলকে কমলা গোলকে কমলা গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরদ সাগর তুমি ক্ষীরদ নন্দিনী। স্বর্গলোকে তুমি মাগ ত্রিবিধ মণ্ডলে, গৃহলোকী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চি বেদেরও জননী। কৃষ্ণা প্রাণেশ্বরী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আগমনে ছিলে দাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দাগোপী নারী, বৃন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাজ চম্পক বনে চম্পক ঐশ্বরী, শতশৃঙ্গ শৈল তুমি শোভিতা সুন্দরী। বিকশিত পদ্ম বনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দদণ্ডী নাম ধরো তুমি কুন্দ বনে, তুমি কুমার সুশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্বমালী কদম্ব কাননে, বন অধিধ্যাষ্টি দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মা গো নরপতিপুরে, সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দীনজনে রাজ্য পায় তব কৃপা বলে, দয়া করো এবে মোর ওগমা কমলে। দয়াময়ী ক্ষমঙ্করী অধম তারিণী, অপরাধ ক্ষমা করো দুঃখ বিনাশিনী। অন্নদা বরদা মাতা বিপদনাশিনী, দয়া করো এবে মোর মাধব ঘরণী। এরূপ স্তব্ধ করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হয়ে হৃদয় সাধু ব্রত কথা শোনে। ব্রতের অন্তে সদাগর করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসি নিজ ধাম। বধূগণে বলে সাধু লক্ষ্মীব্রত সার, সবে মিলে করো ইহা প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধূগণ, ভক্তি চিত্তে করে তারা ব্রতেরও আচরণ। ভক্তাধীনা লক্ষ্মী দেবী হইয়া সদয়, নারীষে সাধুর ছিল যত বিঘ্ন হয়। দেবীর কৃপায় সাধু সম্পদ লভিল, দরিদ্রতা দূরে গিয়ে নিরাপদ হলো। সপ্ততরী উঠে ভাসি জলের উপর, মহানন্দ পূর্ণ পায় সাধুর অন্তর। মিলিল ভ্রাতারা পূর্ণ আর বধূগণ, সাধুর সংসার হইল পূর্বের মতন। সবেতে মনে রেখে সদা লক্ষ্মী বচন, লক্ষ্মীর ব্রত নরলোকে কর প্রচালন। প্রতি গুরুবারে মিলি যত নারীগণ, বুঝিয়া শুনিবে তথা ভক্তিযুক্ত মান। এরূপ মত্তধামে ব্রতের প্রচার, মনে রেখো মত্তধামে লক্ষ্মী ব্রত সার। এবে তো যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সে বারে ধনে জানে। অপুত্রের পুত্র হয় নিধনেরও ধন, ইহলোকে সুখ অন্তে স্বর্গেতে গমন। যেবা পরে যেবা শোনে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তারা মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তব্ধ পথ যে জন করে, অভাবে রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমর্পণ, ভক্তি ভরে বড়দয় যাহা চায় মন। স্মৃতিতে সিন্দুর দাও সবেও মিলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা বলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় সাধুময়, প্রণাম করিয়া যাও যে যারো আলায়। সরো করি দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করহ এবে যে থাকো যেখানে। প্রণামিনী লক্ষ্মী মাতা বিষ্ণু ঘরণী, ক্ষীরদ সম্ভবা দেবী জগত মোহিনী। দয়াময়ী জগন্মাতা বিপদনাশিনী, অগতির গতিমাতা তুমি নারায়ণী। ভকত বৎসলা দেবী সত্য স্বরূপিণী, হরিপ্রিয়ে পদ্মসোনা ভুবর ধরণী। ভবরাধ্যা তুমি মাতা শ্যাম আরাধিতা, পদ্মছায়া দানে কৃপা করো জগৎ মাতা। দুর্গতির সাগরে পরে ডাকি তোমা আমি, তারাও তারিণী মোরে চরণ প্রণামী। এত বলি গ্রন্থ আমি করি সমর্পণ, ভূমিতে লুটাইয়া প্রণাম করো সর্বজন। বন্দনা। সৃজন পালন রয় যাহার বতাক্ষ হয়, বন্দে শ্রী লক্ষ্মী নারায়ণ। ভূমিতে করি গণতি থাকে যেন মোরমতি, পাই যেন শ্রীযুগল চরণ। নারায়ণ নারায়ণী চরণ যুগল পড়ি, আমি যেন পাই দিব্য জ্ঞান। তবু দাস শ্যামলাল মাগিতেছে
নত শিরে সে ভরে সে মোর ঘরে হও অধিষ্ঠান মা। মা